कछार जिले के रोजकांदी चाय बागान में वर्ष 2019-20 के दौरान गैर जिम्मेदाराना तरीके से श्रमिक आंदोलन को केंद्रित कर लोगों में अभी भी नाराजगी का माहौल बना हुआ है। इलाके के कुछ दुष्कृतिकारी बागान श्रमिकों को भड़का कर चाय बागान के मैनेजर व संचालन समिति के खिलाफ कई वारदात को अंजाम दिया, जिसमें श्रमिकों का हड़ताल, बागान में आगजनी की वारदात, लोगों के घर जलाना, चाय बागान के मैनेजर ईश्वर भाई उबादिया पर जानलेवा हमला करना, बागान के कई क्षेत्र में नुकसान पहुंचाना तथा चाय बागान की भूमि को गैर कानूनी तौर पर हथियाने का प्रयास करना, आपसी लोगों के बीच मतभेद व भाईचारे का माहौल को नष्ट करना तथा लोगों के बीच मतभेद खड़ा कर चाय बागान में कर्तृपक्ष के खिलाफ लोगों को उसकाना व दूसरे कई आरोप शामिल हैं। राजनीतिक नेताओं के सहारे इंसाफ दिलाए जाने की फर्जी झांसा के तहत लोगों को गुमराह करने का भी प्रयास किया गया था। चाय बागान के भोले मजदूर जब तक पूरे मुद्दे को समझते तब तक कुछ दुष्कृतिकारी समाज विरोधी गतिविधियों को अंजाम दे चुके थे और चाय बागान के मैनेजर तथा चाय उद्योग के कई क्षेत्र में नुकसान भी कर चुके थे और तो और निष्पक्ष लोगों के घर को भी आग के हवाले कर दिया गया था। कार्रवाई के अनुसार श्रमिकों की मांग पहले बागान मैनेजर तक पहुंचती है, फिर न मानने पर चाय श्रमिक यूनियन के समक्ष मुद्दे को रखा जाता है। यहां भी अगर कोई कार्रवाई नहीं होती है तो आखिरकार चाय उद्योग के कार्यकर्ताओं के समक्ष यह कार्रवाई की जाती है। गौरतलब है कि त्रिपाक्षिक बैठक के बाद मैनेजर के साथ बातचीत कर सिद्धांत भी लिया जाता है, लेकिन यहां राजनीतिक अटखेलियों का सहारा लेते हुए लोगों में भड़काऊ भाषण देकर उन्हें गुमराह कर बागान संचालन कमेटी तथा मैनेजर के खिलाफ भड़का दिया गया, जिसके चलते भोले मजदूर श्रमिक पहले तो दुष्कृतिकारियों की बातों में आकर तोड़फोड़ किया, जानलेवा हमला किए और घर में आगजनी की वारदात को भी अंजाम दिया, लेकिन जब कानूनी कार्रवाई शुरू हुई तो सभी भाग खड़े हुए और तो दुष्कृतिकारियों ने भी आंदोलनकारियों को तथा कर्मचारी व श्रमिकों का साथ छोड़ दिया। अब मामले के दायरे में जब पुलिस प्रशासन कानूनी कार्रवाई पर उतर आई है तो श्रमिक अपनी गलती को समझते हुए अपनी गलती का एहसास कर रहे हैं और बागान कर्तृपक्ष व चाय बागान के मैनेजर ईश्वर भाई उबादिया से क्षमा याचना की मांग भी कर रहे हैं, माफी की मांग कर रहे हैं। इस माहौल में पूरे घिनौनी कांड के पीछे सघोषित नेता तथा कई मामलों के आरोपी बाबुल कुमार का नाम सामने उभर कर आ रहा है। पिछले कई वर्षों से बागान की जमीन हड़पने के साथ साथ बागान के श्रमिकों को भड़काव भाषण के जरिए उनके बीच दरार डालने की कोशिश की जा रही है और तो और चाय बागान के जमीन पर सरकारी गैर सरकारी बिजली राशन पीने की पानी स्वास्थ्य व दूसरे रोजमर्रा की जरूरी परिसेवा पाने के बाद भी मजदूर समाज विरोधी तत्व व चाय बागान के सघोषित नेताओं के बातों में आकर वारदात को अंजाम दे रहे हैं, लेकिन बाद में कई कार्रवाई को अंजाम दिए जाने के बाद कानून के भय से बहरहाल वे लोग चाय बागान के मैनेजर का साथ निभा रहे हैं और क्षमा याचना की मांग भी कर रहे हैं। इधर श्रमिक अपनी गलती का एहसास करते हुए चाय बागान के मैनेजर उद्योगपति ईश्वर भाई उबादिया से क्षमा याचना किए जाने पर मैनेजर ईश्वर भाई उबादिया संदर्भ में लोगों को जानकारी भी दे रहे हैं, सच्चाई को सामने उभर कर ला रहे हैं। पीड़ित प्रभावित श्रमिकों ने बाबुल कुमार व उनके सहयोगियों पर इन गतिविधियों को अंजाम दिए जाने के साथ साथ कई आरोप भी लगा रहे हैं और सच्चाई सामने उभर कर आ रही है। पत्रकारों से बातचीत के दौरान पीड़ित प्रभावित श्रमिकों ने हकीकत को कैमरे के सामने बयां किया और पूरे चाय बागान क्षेत्र में श्रमिक कर्मचारी तथा श्रमिक उद्योगपति के बीच जो साझा संपर्क था उसे तोड़ने की जो असली मुद्दा है वो सामने उभर कर आ रही है। बहरहाल श्रमिक उन्नयन व प्रगति की दिशा में जाना चाहते हैं, लेकिन समाज विरोधी तत्व बागान की जमीन अपनी पुश्तैनी जमीन कहकर हड़पने के प्रयास में जुटे हुए हैं। बहरहाल मामला तो कानूनी कार्रवाई के जरिए चल रहा है, लेकिन चाय बागान क्षेत्र में श्रमिक तथा कर्मचारी व कर्तृपक्ष के खिलाफ ऐसे विषैला माहौल खड़ा किए जाने पर लोगों में नाराजगी की दौर भी देखने को मिल रही है और
स्वच्छ स्वस्थ लोग ऐसे मुद्दों से परे रहने के लिए बागान श्रमिकों को सुझाव भी दे रहे हैं। आखिरकार मुद्दा उभर कर सामने आ गई है और बाबुल कुमार की असामाजिक गतिविधि, गैर जिम्मेदाराना कार्रवाई, लोगों के साथ झांसेदारी सहित कई और आरोपों का मुद्दा सामने उछल कर आ रहा है। तो तुम्हें अपना नाम तो जानते थे? अपना नाम? नाम क्या? हमारा नाम है जगराम पुरी। अच्छा, की घटना हुई थी? घटना तो सर यदि इतने सारे मरीन बाजे जिन तो हमारा काजी सिला ठीक है सर। तार पड़े तो मने इसको भला बुला मने हमारा बच्चों मने नाम लिए पड़े नारियों पड़े हमारा वाचिक इतना बोले हमको मने बोले आशा तो देख से बहुत ही पति उत्साह आते बारा है बहुत ही यो हुई चीज हमने दबा दबा के सुनी थी फंदा पड़े जा ची ठीक हो जाए पूरा पूरा टा खुले बोलो तो मैं तो बगानी स्ट्राइक स्ट्राइक हुई चीज स्ट्राइक हुई तो हमारे पे जाने ही लॉस हुई चीज कल हमारे में ज़्यादा रोल लॉस हुई चीज ठीक है हमी मैंने चाहिए मैंने जाते चाहिए जे बोलो ची बोचो बोल दो जे जेटा हमारे मैंने बोल हुई चीज जो अपना আমাকে মানে আপনার ছেলে নতুন মা বলে আমাকে তোমার কিছু প্রশ্ন থাকছে যেমন এই বাগানের স্ট্রাইকের সময় তোমাদেরকে কে নির্দেশ দিয়েছিল এখানে স্ট্রাইক করো? এটা তো আমাদের এই যে হিন্দুস্তানের প্রেসিডেন্ট বাবু আচ্ছা কি বাবু আর কি বলেছিল? ওই তো মানে আন্দোলন শুরু করেছে মানে কি বলে করে আপনাদের নিয়ে গেছিল? ওই লোক আছি না আমাদের জিনিসপত্র পাচ্ছি না জমি সংক্রান্ত কিছু বিষয় থাকলে আপনারা বাগান ম্যানেজারকে বলতেন, তারপর শ্রমিক ইউনিয়নকে বলতেন, তারপর চেয়ারম্যানকে বলতেন, তারপর আপনাদের আপনাদের স্ট্রাইকে নামতেন সমস্যা সরাসরি সরাসরি স্ট্রাইকে নামার কথা কে বলেছে? না আপনাদের যদি সমস্যা কি আপনারা বাগান ম্যানেজার বা বারান্দারান প্রশ্নটা শেষ করে দেন, আপনাদের যে আপনাদের রেশন পাচ্ছেন না বা যে যে সমস্যা আছে এটা কি আপনারা বাগান ম্যানেজার বা আপনারা যে মানে যে অথরিটি আছে তার সঙ্গে কি বলেছিলেন বা বাগান পঞ্চায়েতকে বলেছিলেন? এটা তো আমি বলতে পারছি না স্যার যে মানে তারা বলেছিল কি না, এটাই আমার গতি হয়ে গেছে কারণ এর সঙ্গে মানে চলে আসে। আচ্ছা, বাবুল ওই আন্দোলনে আপনি যে বললেন বাবুল কি বাবুল কুমার কতজনকে এভাবে নিয়ে গিয়েছিল আন্দোলনে? হ্যাঁ, মানুষের মানে ওখানে কি বলেছিল? ওই তো সবাই সুনীলের ঘরটা তো কেন জানো? সুনীল তো আমি বলতে পারছি না স্যার, আমার ঘর তো সাপুর। সুনীল তো বাগানে ছিল, ও তো বাইরে থেকে আসে। আচ্ছা, তো আমি জানছি না স্যার, আমার ঘর সাপুর ছিল আর সাপুরেই থাকে। এখন আপনারা কেন স্বীকারোক্তি দিচ্ছেন যে মানে আপনার জড়িত না? আপনাদের কি অসুবিধা? আমার কোনো অসুবিধা নেই। আপনারা তো কেস করেছিলেন? শাহপুর থেকে এত দূর যে আপনারা এলেন, মানে কতজন লোক ছিল শাহপুরের এই আন্দোলনে? অনেকেই লোক ছিল। এই আন্দোলনে আসার জন্য কি পয়সা টয়সা দেওয়া হয়েছিল? বলুন, আপনার নাম বলবেন আর আপনার বক্তব্যটা কত? আন্দোলনের ব্যাপারে আমি কিছু বলতে পারবো না, স্ট্রাইকের ব্যাপারে কিছু বলতে পারবো না, কেন স্ট্রাইক হয়েছে আর কিসের লাগে আন্দোলন হয়েছে সেটাও বলতে পারবো না। তো আপনার নাম জোড়ালো কেমন করে? আমার নাম জোড়ালো কেমনি এটাও আমি বলতে পারবো না। যেমন গ্রামে একটা মারপিট বা হাল্লাখুল্লা হলে যেমন দশজন জমে আসে জুটে সেম কন্ডিশনে আমিও আসেছি। আপনার নামটা কে দিল? বাবুল কুমারের সঙ্গে আপনাদের কি সম্পর্ক? না কোনো সম্পর্ক। তাহলে আপনি কি চাইছেন? এখন কিছু চাই নাই, মানে কেস টেস যেগুলো হয়েছে সাহেবের কাছে অনুরোধ করবো স্যার, এগুলো তো একটু যদি সুন্দরভাবে বাগান বান চলছে ধরুন তো ঝামেলাটা রাখে আমাদের তার জন্য ফেলতে না, যদি আপনার ইচ্ছা হয় মায়া করুন তাহলে কেসগুলো তুলে ধরুন এটার জন্যই।
বাবুল কুমারের কোনো কথা আপনাদের বলেন কিছু? না, বাবুল কুমারের কথা বলতে পারি না। তো এই যে এত বড় ঘটনা ঘটে গেল, এত বড় হামলাও হলো, তো আপনারা গেলেন, আপনাদেরকে ধরে নিয়ে চলে গেলো বা আপনাদের নাম আসলো, কিছু তো একটা আছে, আপনার তো এমনি কি মনে হচ্ছে, আপনার কি রহস্য, একটা ষড়যন্ত্র মনে হচ্ছে? বলতে পারবো না, কোনো ষড়যন্ত্র বলতে পারবো না, আমি বাগানের কাম দাও না। তো আপনার নামটা ঢুকলো মানে আপনি গিয়েছিলেন বলে আপনার নামটা? মানে এই তো 10 জনের সাথে এসেছি, আল্লাহুল্লাহ এই সেই আবি জাবি করে তো আমার। আচ্ছা, আপনি তো জানেন না বলছে, তো এখানে যেহেতু আপনি আন্দোলনের দিন আপনি এসেছিলেন, আসার পরে নিশ্চয়ই আপনার সঙ্গে আরও দুজন মানুষকে জিজ্ঞেস করেছিলেন কেন আন্দোলন হচ্ছে, কেন ঘর বাড়ি জ্বালানো হচ্ছে, তো কি কারণে কি ঘটেছিল কতটুকু জানেন আপনি আমাদের? 10 জন 10 নমুনা বলছে, কার কথা কে কেন কি কি বলছিল তারা, কেউ কথাই মনে হয় না, আজকে 2 বছর আগের কথা। আর অন্য কথা হলো, অত টাকা কেউ জিজ্ঞাস করার কোনো ইয়ে না, হাজার হাজার মানুষ জমেছে, আসলাম, দেখলাম, শুনলাম, বুঝলাম, তবে হাল্লাও করলাম আর গেলাম। মানে আপনি না বুঝে এসেছিলেন? না বুঝে এসেছি। এখন আপনারা কি চান বাগানের মধ্যে, কি কি চান? বাগান তো আমাদের ভালোই চলছে, আরো গড়লা দিলে ভালোই চলবে। আপনার প্রশাসনের কাছে, বাগান কর্তৃপক্ষের কাছে কি বলতে চাইবে, সাধারণ নাগরিকদের কাছে কি বলতে চাইবে? সাধারণ নাগরিকদের কাছে এটাই বলতে চাইবো যে মানে এরকম আর ইহতে ভাওতাবাজিতে না পড়ে সুন্দরভাবে বাগানে কাজকাম চলছে আর চলতে থাকবে, চলতে আরো ভালো। আর আমরা ওটাই চেয়েছি যে বাগানটা আমাদের সুন্দর মতে চলুক, তাতে মানুষ কোনো আন্দোলন ফান্দোলনে এসে আবি জাবিয়ে জড়িত না হয়। আর এরকম আমার মতো আমিও ফাল ইয়ে এসে ভাওতা এসে আর হাল্লাগুল্লা শুনে এসে এখন আমারই নাম জড়িত আছে, এগুলো যেমন আর না হয়। ম্যানেজারেরও কাছে বা বাগান মালিকেরও কাছে অনুরোধ, এইসব ঝামেলাগুলো শেষ করে আর লেবারেরদেরও কাছে অনুরোধ, এইরকম ঝামেলা যেমন যাতে আর না হয়, এইটাই আমার অনুরোধ। কি নাম ছিল আপনার? মুস্তাকিম। আপনার ভালো নামটা? আপনার নাম কি? বিজিৎ নায়ক। কি ঘটেছিল? আমি কিছু বলতে পারি না স্যার, আমি আপনার নাম কেন কেমন করে আসতে? ওই দিন কি হয়েছিল? আপনার বাড়ি কোথায়? হ্যাঁ, তো আপনি ওই দিন গন্ডগোলের দিন কোথায় ছিলেন? আপনি বাড়িতে ছিলেন না? আপনি বাড়িতে ছিলেন না? গন্ডগোল যেদিন বা স্ট্রাইক যেদিন হয়েছিল সেদিন কি আপনি বাড়িতে ছিলেন? তো আপনার কি এখান থেকে এখানে আপনার নামটা জড়ালো কেন? আচ্ছা, ওই দিন কী কী হয়েছিল? হ্যাঁ, এখন কী চাইছেন আপনি? আপনার নাম কি কেসে জড়িয়েছে? আপনার নামটা কেন, আপনি যদি ঘরে থাকেন তাহলে আপনার নামটা কেন জড়াবে? কবে প্যারালাইজ হয়েছিল? আন্দোলনের পরে? এই আন্দোলনের প্ররোচনা কে দিয়েছিল? বাবুল কুমার কে চেনেন? আচ্ছা, আপনার সঙ্গে আর কতজনের বিরুদ্ধে কেস হয়েছে? কে কে? সুনীলের ঘর যখন জ্বালানো হলো তখন তো অনেকেই ছিলেন, ভিডিও ফুটেজে আছে, অনেক মানুষই ছিলেন, আপনারাও ছিলেন সেখানে? না, আমরা এইসব বলতেই পারি না। ওদিনের ভিডিও ফুটেজ দেখলে তো, আমরা কাছে সব ভিডিও ফুটেজ আছে, দেখলে তো আমরা চিনে নেব। অনেকের ফুটেজ দেখেই তো গ্রেফতার করা হয়েছে দাদা। পুলিশ তখন গ্রেফতার করেছে, তখন তো ভিডিও দেখে করে গ্রেফতার করলো। তো আপনি এখন বলছেন আপনি ওখানে ছিলেন না? না। তো না, আপনি না থাকলে ভিডিওতে কীরকম এলেন আপনি? সাধারণ নাগরিকের কাছে কি বলতে চাইবেন? এটাই বলতে চাই যে আমাদের যাতে মানে ভালোভাবে ধরুন আমরা কাজকাম করি, এরকম আমাদের বড় তো কারণ আছে, ও করছে কাজকাম, আর কি করালে সম্পর্কে পারি না, এটাই চাইবো সারকে অনুরোধ করবো। এখন যারা আন্দোলন ফান্দোলন করবে বা আন্দোলন করার সঙ্গে আমরা যেহেতু
আচ্ছা, বাগানে তো আমাদের জন্ম করেন। আপনি এমনি কী কাজ করেন? আমি তো আগে করতাম, ওই মেশিন চালাইতাম, করেছি। বাগানে কি রেশন আপনারা পেতেন? আমার পরিবার পারমেন্ট আছে, ও ভাই আমার ভাতিজা স্যারের কাছে থাকে অফিসে। আপনি পয়সা পেতেন বাগানে কাজ করে? আগে করতাম তো পয়সা। না না, আগে যখন করতেন তখন আপনি বাগানের পয়সা পেতেন? পেমেন্ট ক্লিয়ার ছিল? তাহলে আন্দোলনটা হলো কেন? কেন হলো আন্দোলন? এটাই তো বলতে পারি না। বাবুল কি বলেছিল? এখানে যে বাগানের ম্যানেজার যে, তাই তো শ্রমিকরা খুব অত্যাচার করে না? নি এখানে যারা লেবার আছে বাগানের ম্যানেজার ওবাদিয়া সাহেব, শ্রমিকরা খুব মারপিট করে, অত্যাচার করে। হ্যাঁ, তো বড় সাহেব কীরকম মানুষ? খারাপ মানুষ? এ বড় সাহেবের বিরুদ্ধে আন্দোলন কেন হলো? বলো নাম কি, কি হয়েছিল? কিছু বলে না, আসলে আমার জামাইকে হারিস তো মারা ওকে গেলাম, পায়খানা চালি ছাড়া পেলাম যায়। আন্দু আদমিকে এনে যা ঘর ভাঙ দেব, এইগুলো বেকার দৌড়া দৌড়ি কেন, বেকার কে কেন আমি বাগান আমি কাম করা দিই, আমি শান্তি ব্যবসা নিয়ে বাগান আমি করা দিয়ে খাই দিয়ে আর বিনা ভুজটাই আমি কবি দিন একটু পাইলে শরীরে কম না দেব। তো আমি দুজন ভই লাগতো না, ওকে পিছে কে কে করো, ওকে পিছে বলে না, আন্দোলন যে করা হতো বা কর পিছে কা উদ্দেশ্য বলে না। আচ্ছা, ওই দিন কি হয়েছে, ওই দিন ঘটনাটা কি হয়েছিল আমাদেরকে একটু বলুন তো। সাহেব কুপরে যখন অ্যাটাক হইল তো কে কে রে মানে কইছে অ্যাটাক হইল? বলে বলে না স্যার, আমি লম্বন পতি ধরে যে দরবার আমি বলে না স্যার। আপনি তো বাগানে কাজ করেন, আপনাদের বাগানের সাহেব তো খুব অত্যাচারী সাহেব। না শ্রমিকরা খুব মারপিট করে না? তো আপনারা বাগানের শ্রমিক হওয়া সত্ত্বেও আপনাদের বাগানের ম্যানেজারের উপরে অ্যাটাক হইল, আপনারা ম্যানেজারকে বাঁচাইলেন না কেন? সাহেবের উপরে যে আক্রমণ যেটা হয়েছে এটা বাগানের শ্রমিকরা করছে? না না না, ওটা নাই। সাহেবরে যখন আক্রমণ করছে তখন বাগানের শ্রমিকরা আক্রমণ করছে না, বাইরের মানুষে করছে? আচ্ছা, এখন কি চাও তুমি? বাগান তো আগেও শান্তি ছিল না, তখন কি অশান্তি ছিল বাগান? না, গন্ডগোলটা কেন হলো? তা বলো।